नमस्कार सानी टेक्नोलॉजी यूट्यूब चेनेल दर्शक मैं सानी आपनलोक पुनर्बार स्वागतम जानसो दर्शक आज रातिपुवा राज्य आंतराष्ट्रीय बहुक गुरुत्वपूर्ण खबर जुगुत और नितो एने खबर समय पाई थी हमें चेनेल सब्सक्राइब और एटको लाइक कर उत्साहित तो आहक आज प्रथम खबर ले आगू दर्शक आज प्रथम खबरे डांगर खबर अहबार विधानसभा निर्वाचन अखिल गगोई त्यकर जिकिब नारे पीजू हजरीकार मंतव्य अखिल गगोई अहबार निर्वाचन विधानसभा निर्वाचित हम नारे आज थाउरा विधानसभा समित चलवा निर्वाचन प्रचार अंत सांबादिकर आगत यह मंतव्य कर सरकार मंत्री तथा बीजेपी नेता पीजू हजरीक मंत्रीगढ़ क्य शुनी अखिल गगोई अहबार शिवसगर न्यकर निर्वाचन खेल पाँच माह शिवसगर राइजे अखिल गगोईक भोट दी पस्ाई से और चालक व्यक्ति अखिल गगोई एक कथा उपलब्धि अहबार शिवसगर सलनी त्यकर निर्वाचन खेलीम भाई से आन त्यकर जनसाधारण अखिल गगोईक निर्वाचन जय नक मंत्री पीजू हजरीक उल्लेख कर आन बिजेपी सभा राइजर दले प्रचार पत्रिका वितरण कर प्रश्न कर मंत्रीगढ़ क्यों राइजर दल सभा मानू नएलोक बिजेपी सभाते प्रचार पत्रिका वितरण लगे आन बानपानी अथवा हाथी मानुर संघातर समय राइजर का नथका राइजर दल विधायक प्रार्थीगढ़ स्थानीय अंचलते कौ ची नपाय मंत्य कर मंत्री पीजू हजरीक इतने दर्शक दु नम्बर खबरटी से पाँच दिन जम्मू काश्मीर देशमातृर शहीद हल नगरको वीर जवान यह मुहूर्त आता डांगर खबर वीर जवान कईजनक अपना देखा चेस्ा करीर जवान शहीद से जम्मू काश्मीर शहीद से देशमातृर शहीद हल नजनको वीर जवान पाँच दिन नौजन जवाने सर्वोच्च बलिदान दिले भारतर बाबे जम्मू काश्मीर शहीद हल ए नगरको वीर जवान सुबेदार अजय सिंह हरेन्द्र सिंह राइफलमेन विक्रम सिंह नेगी राइफलमेन जुगाम्बर सिंह मनदीप सिंह विकास एस जखविंदर सिंह हरस सिंह गज्जन सिंह शहीद से 11 अक्टोबर शहीद हुई पाँचगढ़ी वीर जवान तार लगते 14 अक्टोबर शहीद हल चारिगढ़ वीर जवान तीन नम्बर खबरटी से राहुल गांधी हम निकी कांग्रेसर परवर्ती सभापति राहुल गांधी हम निकी कांग्रेसर परवर्ती सभापति कांग्रेस वर्किंग कमिटीर बैठक सभापति पदक लई व्यापक चर्चा 2022 अगस्तर पुरा 28 सेप्टेम्बर भितर अनुष्ठित हम कांग्रेसर अध्यक्ष पदर निर्वाचन परवर्ती सभापति रूपे चर्चा लई आछे राहुल गांधीर नाम सभापति पदक लई विवेचना करिम बुली मंतव्य राहुल गांधीर कांग्रेसर बहुसंख्यक नेतै राहुल गांधीक सभापति रूपे विचारे बुलिओ चर्चा पाइछे इयार लगते दर्शक चारि नम्बर खबरटी से डांगर खबर मूल्यबृद्धिर प्रसंगत मुख्यमंत्री ओपेन डिबेट भाग लग प्रत्याहान जानाले सांसद रिपुन बराय कार दिन किमान बृद्धि हल खाद्य सामग्री मूल्य खाद्य सामग्रीर मूल्यक लई हक ओपेन डिबेट भाग लग राज्य मुख्यमंत्री हिमंत विश्व शर्माई तेतिया स्पष्ट हब सामग्रीर मूल्य नियंत्रण व्यर्थ कौन एक मंतव्य राज्यसभा सांसद रिपुन बरा शनिवार संबदमेल सम्बोधन कर रिपुन बराय तीव्र समालोचना कर सरकारक रिपुन बराय कये समालोचना कर लगे कारण समालोचना कर बिजेपिर एकांश कांग्रेसर दिन अधिक मूल्यबृद्धि अभिहित करे मोर समबेदना ज्ञापन करल्लेख्य समाज मध्यबित्त निम्न मध्यबित्त श्रेणी लोकर अवस्था इतना पाने धान अचरार दरे सामग्रीर मूल्यबृद्धिये जुरुला करिछे प्रतिटो परियाल शनिवार मूल्यबृद्धिर विरुद्धे प्रतिबादत बहे कृषक मुक्ति संग्राम समितिओ नगर कृष्णाईघाटत अत्यधिक मूल्यबृद्धिर विरुद्धे संगठनटोए सब्यस्त करिले प्रतिबाद किन्तु प्रतिबादक केरेपिये नकरे राज्यर जोगान मंत्री रंजित दासे मंत्रीगराकीर मते चाहिदा आरु जोगान भारसाम्यर हैछे मूल्यबृद्धि उत्पादन बृद्धि हले हाक पाब मूल्य यार लगते दर्शक छय नम्बर खबरटी से डांगर खबर शरतकालतो ग्रीष्मर अनुभव तापमान ह्रासक लई कि कय आंचलिक बतर विज्ञान केन्द्रय बर्तमान अक्टोबर माहतो गरमे ज्वलाय कलाय खाइछे राज्यबासीक किन्तु बर्तमान एतियालैके शीतकाल अहाने अर्थात शीतकालत गरमे पड़ि आछे गरम जोवा नाइ इयाक लई बतर विज्ञान केन्द्रय कि मंतव्य करिछे ठंडा केतिया आहिब आरु गरम इमान
অক্টোবর মাহর লাস্টলৈকে কে পড়ি আছে এনেটো 2020 চনত ইমানখিনি সময় ঠান্ডা পড়ছিল কিন্তু অক্টোবর মাহত এতিয়ালৈকে গরম পড়ি আছে কে পড়ছে বিজ্ঞানী বতর বিজ্ঞান কেন্দ্রই কি বলে কয় এই মুহূর্তত সানি টেকনোলজি ইউটিউব চ্যানেলের দর্শকসকলক জানাব চেষ্টা করছো শরৎকালতো গ্রীষ্মর অনুভব উৎকট গরমে রহিছে রাজ্যর লগতে মহানগরবাসীক 35 ডিগ্রি সেলসিয়াসতে অনুভব হয়েছে প্রায় 40 ডিগ্রির সমান গরম ইতিমধ্যে 10টা বরষর ভিতর অক্টোবর মাহর সর্বাধিক গরমে দহিছে অভিলেখ বিগত 10টা বছর সকলো অভিলেখ ভঙ্গ করে 2021 চনের অক্টোবর মাহত গরমে চলে 37.7 ডিগ্রি সেলসিয়াস ইয়ার আগতে এই গরমের মাত্রা সর্বাধিক রূপে পরিগণিত হয়েছিল 2016 আর 2017 বর্ষত 37.2 ডিগ্রি কিন্তু এইবার এই সকল অভিলেখ ভঙ্গ করে পারাস্তম্ভ হয়েছিলে 37.7 ডিগ্রি তথা উত্তর পূর্বাঞ্চল মেঘর স্থিতি কমি থাকার বাবেই এই গরমের প্রকোপ বৃদ্ধি হওয়া বলে মন্তব্য করেছে বর্জার আঞ্চলিক বতর বিজ্ঞান কেন্দ্রই শারদীয় দুর্গোৎসবের পিছতো প্রথমবার বাবে প্রখর রোদ আর উত্তাপে ধরেছে রাজ্যের লগতে মহানগরবাসীক বর্জারস্থিত আঞ্চলিক বতর বিজ্ঞানের রিপোর্ট অনুসরি শনিবার দিনট গুয়াহাটির সর্বোচ্চ তাপমান 37.5 ডিগ্রি সেলসিয়াস ডিব্রুগড়ত 35.8 ডিগ্রি তেজপুর 34.7 ডিগ্রি শিলচর 35.4 ডিগ্রি ধুবুরীত 32.9 ডিগ্রি আর উত্তর লক্ষিমপুর 37.4 ডিগ্রি সেলসিয়াস বর্তমান হ্রাস পাইছে ইয়ারগতে দর্শকসল 7 নম্বর খবরটি হয়েছে একটা ডর খবর এটা বিগ ব্রেকিং নিউজ এই মুহূর্তে আমার হাতত পড়ছে বাই ইলেকশন 5 সমষ্টির উপনির্বাচনত মুঠ 31 প্রার্থী করিব প্রতিদ্বন্দ্বিতা আনজনে প্রত্যাহার করলে মনোনয়ন শনিবারে আছিল রাজ্যের 5 সমষ্টির মনোনয়ন পত্র প্রত্যাহারের অন্তিম দিন এই অন্তিম দিনট 8 জন প্রার্থী প্রত্যাহার করলে মনোনয়ন 30 অক্টোবর অনুষ্ঠিত হবল 5 সমষ্টির উপনির্বাচনত প্রতিদ্বন্দ্বিতা করিবা মুঠ 31 জন প্রার্থী শনিবার দিনট তামুলপুর সমষ্টিত মনোনয়ন দাখিল করা 3 জন আর গোসাইগাঁও সমষ্টিত মনোনয়ন দাখিল করা 5 জন প্রার্থী মনোনয়ন পত্র প্রত্যাহার করে শনিবারে রাজ্যিক নির্বাচনী বিষয়া সদরি করা মতে গোসাইগাঁও সমষ্টিত 8 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করাতো আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয় ইয়ার ভিতর আছে কংগ্রেসের জুয়েল টুডু UPPLর জিরণ বসুমতারী AIUDFর খাইরুল আনম খন্দকার নির্দলীয় পার্টি উত্তম কুমার তালুকদার কমল রায় উসমান গনি আর আব্দুল হাসিম আকন্দ ইয়ার লগতে ভবানীপুর সমষ্টিত প্রতিদ্বন্দ্বিতা করিব বিজেপির ফণীধর তালুকদার কংগ্রেসের শৈলেন্দ্র নাথ দাস তার লগতে AIUDFর জুব্বার আলী রুটমেপ পার্টির মিরিজুল হক ভোটাস পার্টি ইন্টারন্যাশনেলর শিবেন দাস নির্দলীয় পার্টি চৌকত আলী আহমেদ খাম্ফা সুঙ্গুর বসুমতারী আর আরিফুল ইসলামে ইফালে তামুলপুর সমষ্টির প্রার্থী হয়েছে ক্রমে কংগ্রেসের ভাস্কর দাহাল UPPLর জলেন দৈমারী গণসুরক্ষা পার্টির ব্রজেন্দ্র নাথ ডেকা ভোটাস পার্টি ইন্টারন্যাশনেলর রাজকুমার বড়ো নির্দলীয় পার্টি গণেশ কছারী আর যশবন্ত চৌহান ইপিনে মণিত একদরে মরিয়নী সমষ্টির প্রার্থী হয়েছে ক্রমে বিজেপির রূপজ্যোতি কুর্মী কংগ্রেসের লোহিত কোঁয়ার অসম সংগ্রামী মঞ্চের গোপাল চন্দ্র ঘাটুয়ার আর নির্দলীয় হিসাবে সঞ্জীব গগৈ রাজ্যিক নির্বাচনী বিষয়ার কার্যালয়ে শনিবারে ঘোষণা করা মতে থাউরা সমষ্টির প্রার্থী হয়েছে মুঠ 5 জন ইয়ার ভিতর আছে বিজেপির সুশান্ত বরগোহাঁই কংগ্রেসের মনোরঞ্জন কোঁয়ার CPIর কৃষ্ণ গগৈ আর নির্দলীয় প্রার্থী ক্রমে ধৈর্য কোঁয়ার আর লোহিত গোয়াল দর্শকসকল 8 নম্বর খবরটি হয়েছে একটা ডর খবর দুর্গা মণ্ডপর পাছত বাংলাদেশত পুনের হিন্দু মন্দিরত আক্রমণ এজন হিন্দু ধর্মীয় লোকের মৃত্যু এই মুহূর্তে আহি পড়ছে একটা ডর খবর দুর্গা মণ্ডপর পাছত বাংলাদেশত পুনের হিন্দু মন্দিরত আক্রমণ এজন হিন্দু ধর্মীয় লোকের মৃত্যু ঘটিছে ভারতের সুবুরিয়া রাষ্ট্র বাংলাদেশত দুর্গা পূজার মণ্ডপত দুর্বৃত্তই আক্রমণ করে মণ্ডপ তথা মূর্তি ভাঙি পেলার পাছত বাংলাদেশের প্রধানমন্ত্রী দুর্বৃত্তসকলক সাবধান করে দিয়েছিল বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাবধানবাণীর 24 ঘণ্টার পাছতে বাংলাদেশত থাকা পুনের এটা মন্দিরত আক্রমণ সংঘটিত হয় বিজয় দশমীর দিনাখন বাংলাদেশের নোয়াখলীত থাকা এটা ইস্কন মন্দিরত দুর্বৃত্তই আক্রমণ করে মন্দিরের সা সামগ্রী জ্বলাই দিয়ে জানিবপরা মতে প্রায় 200 জন দুর্বৃত্তর এটা দলে মন্দিরট প্রবেশ করে এই কুটাঘাত সংঘটিত করে বাংলাদেশের ক্ষমতাত থাকা আওয়ামী লীগের কর্মী এই কাণ্ড সংঘটিত করা বলে অভিযোগ উঠিছে আনহাতে দুর্বৃত্তর আক্রমণত পার্থ দাস নামের এজন হিন্দু ধর্মীয় লোকের মৃত্যু হওয়ার বাতরি লাভ করা গৈছে
ইস্কন মন্দির কর্তৃপক্ষৰ তৰফৰ পৰা বাংলাদেশৰ ইস্কন মন্দিৰত দুৰ্বৃত্তই আক্ৰমণ সংঘটিত কৰা ঘটনাক ফটোসহ প্ৰকাশ কৰা হৈছে। ইয়াৰ লগতে দৰ্শকসকল, 10 নম্বৰ খবৰটি হৈছে শেহতীয়া খবৰ, বৃহৎ মহাজাগতিক পৰিঘটনা, পৃথিৱীৰ দিশে আনটা বৃহৎ আকাৰৰ গ্ৰহাণু। বৃহৎ মহাজাগতিক পৰিঘটনাৰ আশংকা, পৃথিৱীৰ দিশে আগবাঢ়িছে আনটা বৃহৎ আকাৰৰ গ্ৰহাণু। 15 অক্টোবৰৰ পৰা 29 অক্টোবৰ ভিতৰত পৃথিৱীৰ ফালে গতি কৰিব আনটা গ্ৰহাণু। এই গ্ৰহাণুৰ আকাৰ হৈছে 38 মহলীয়া অট্টালিকাৰ সমান হোৱাৰ আশংকা কৰা হৈছে। ইজিপ্তৰ পিৰামিড আৰু আইফেল টাৱাৰতকৈ বৃহৎ এই গ্ৰহাণু। নাছাৰ এণ্ড্ৰইডাকাৰত পোহৰলৈ আহিছে তথ্য। দৰ্শকসকল, আজিৰ ভিডিঅ'টোৰ মাধ্যমেৰে আপোনালোকক বহুকেইটা গুৰুত্বপূৰ্ণ খবৰ দিব চেষ্টা কৰিলোঁ। যদি খবৰকেইটা শুনি ভাল লাগিছে, লাইক কৰিব, শ্বেয়াৰ কৰিব, চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ছাইডত থকা যিটো বেল আইকন আছে প্ৰেছ কৰি অল অপশ্যনটো ক্লিক কৰিব একেবাৰে নাপাহৰিব। এনেকুৱা ধৰণৰ ভিডিঅ'